আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল মারুফাস ক্রিয়েশনসে। এই শীতে আমাদের সকলেরই সর্দি লাগে, তো এই সর্দি থেকে বাঁচার জন্য আমি আপনাদের জন্য এরকম কফ ক্যান্ডি তৈরি করে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নেই, আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ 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 এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনটিতে ক্লিক করুন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে থাকবেন সব সময়ের জন্য। তো আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ আদার রস, চিনি নিয়েছি 2 চা চামচ, নিয়েছি মধু 2 টেবিল চামচ আর লেবুর রস নিয়েছি 1 চা চামচ। তো প্রথমে আমি মধুটা একটা পাতিলে দিয়ে সেটাকে একটু গরম করে নিচ্ছি। এবার এতে একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আদার রস, আবারও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনিটা, দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান ঠিক এই পর্যায়ে আপনারা একটু লংয়ের গুঁড়ো এবং একটু কালো গোলমরিচের গুঁড়ো অর্থাৎ ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিতে পারেন। তো আমি এটাকে মিডিয়াম থেকে একটু কম আঁচে জাল করে নিব এবং একটা বাটিতে পানি নিয়ে আমি চেক করে দেখব যে এটাকে বল করা যাচ্ছে কিনা। যদি বল করা না যায় তখন এটাকে আমি আরও একটু জাল করে নিব। এটা বল করা যাচ্ছে না, তা আমি এটাকে আবারও একটু জাল করে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি 1 ড্রপ আমি এই মিশ্রণটা যখন পানির মধ্যে ফেলছি তখন এটাকে আমি তুলে হাতে এরকম করে বল করে নিতে পারছি। এবার আমি একটা স্টিলের প্লেটে অথবা আপনারা যে কোনো বেকিং ট্রেতেও এটা একটু একটু করে রেখে নেবেন। এটাকে কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে এটা জমে যাবে। তো জাস্ট একটু একটু করে দিয়ে দিবেন, গরম থাকা অবস্থায় এগুলো দিয়ে নেবেন। আচ্ছা, এটা একটু ছড়িয়ে গেলেও সমস্যা নেই। এটা যখন একটু ঠান্ডা হবে আমি ঠিক হাতে এভাবে একটু রাউন্ড শেপ করে নিয়ে এবার ফ্রিজে রেখে দিব, তাহলে কিন্তু এটা শক্ত ক্যান্ডিতে পরিণত হয়ে যাবে। তো আমি তাড়াহুড়োর জন্য আপনাদের এভাবেই দেখিয়ে দিলাম। আপনারা করে জানাবেন কেমন